হ্যালো বন্ধুরা, টাইপিং টিউটোরিয়ালসের প্রথম এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে এই টিউটোরিয়ালটা শুরু করার পিছনে কয়েকটি উদ্দেশ্য রয়েছে। আমরা সাধারণত দেখি যখন অনেকে টাইপ করে, তখন কেউ কেউ আবার এরকম হাত দিয়ে বিভিন্ন জায়গায় একটা একটা করে করে এভাবে এভাবে টাইপ করে থাকেন। আসলে এটা দেখতে অনেকটা ওড লাগে, আবার টাইপিং করাটাও একটু ডিফিকাল্ট হয়, সময় সাপেক্ষ হয় আসলে। তো আমরা যদি একটু ভালোভাবে টাইপিংয়ের সিস্টেমটা জানি, আসলে কি করে টাইপ করতে হয় সেই বিষয়টা যদি আমরা জানি, তাহলে কিন্তু আমরা খুব দ্রুত এবং খুব স্পিডে আমরা কিন্তু টাইপ করতে পারবো। কি করে খুব দ্রুত টাইপ করতে হয় সেই বিষয়টি নিয়ে আমার আজকের টিউটোরিয়াল। এবার আমরা কিবোর্ড সম্পর্কে একটু জানি। কিবোর্ডের এই বাটনটা হচ্ছে হলো স্পেস বাটন। প্রথমে আমি এটি দেখালাম, কারণ হচ্ছে এই স্পেস বাটনটা অনেক কাজে লাগে। যেমন একটা ওয়ার্ড লেখার পরে একটা ফাঁকা দেওয়ার জন্য এই স্পেস বাটনটা ব্যবহার করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সম্পর্কে আমরা জানবো, দেখেন কিবোর্ডের ভিতরে দুটি বাটন আছে, যে দুটি বাটন দেখতে কিন্তু একটু আলাদা। যেমন এফ বাটন এবং জে বাটন। এফ বাটন এবং জে বাটন, যে কোনো কিবোর্ডে একটু খেয়াল করবেন, দেখবেন এফ বাটনের উপরে একটু উঁচু অংশ আছে এবং জে বাটনের উপরে একটু উঁচু অংশ দেখতে পাবেন। অনেকেই হয়তো বা এই সম্পর্কে জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না। নিশ্চয়ই এই দুইটা বাটনের কিছুটা আলাদা বৈশিষ্ট্য আছে, তা না হলে কিন্তু এই দুইটা বাটনকে এভাবে আলাদাভাবে চিহ্নিত করে দেওয়া হতো না। যাই হোক, একটু পরে আমরা এই সম্পর্কে জানবো। এটা হচ্ছে শিফট বাটন। এই পাশে দুইটা কিবোর্ডের দুই পাশে দুইটা শিফট বাটন থাকে, এই একটা শিফট বাটন, এই একটা শিফট বাটন। তো স্বাভাবিকভাবে যখন আমরা টাইপ করব, যদি যে টাইপ করি এভাবে যে হবে, এবং যদি আমরা শিফট চেপে যে চাপ দিই তখন এটা বড় হাতের হবে। তো এটি হচ্ছে মেইনলি শিফট বাটনের কাজ। এন্টার হচ্ছে যদি আমরা এরপরে নিচে নামি, অর্থাৎ একটা লাইন থেকে যখন আমি নিচে আসবো, তখন এন্টার বাটনটি যখন চাপ দেবো তখন কিন্তু আমার সেই লাইন থেকে নিচের অংশে চলে আসবে। তারপরে হচ্ছে ক্যাপস লক। ক্যাপস লকটা হচ্ছে অনেক সময় আমাদের সবই বড় হাতের লিখতে হতে পারে, সেক্ষেত্রে যখন আমরা ক্যাপস লকটাকে চাপ দিয়ে লিখবো তখন দেখবো আমাদের সবই বড় হাতের হয়ে গেছে। আবার যখন সব ছোট হাতের লিখবো তখন আমাদের ক্যাপস লকটা চাপ দিলেই সব ছোট হাতের হয়ে যাবে। এরপরে আরেকটি বাটন রয়েছে, সেটি হচ্ছে ব্যাক স্পেস। ব্যাক স্পেস সম্পর্কে আমরা সবাই জানি, অর্থাৎ কোনো লেখাটাকে যদি কাটতে হয় সেক্ষেত্রে ব্যাক স্পেস যদি আমি চাপ দিই আমার লেখাটা কিন্তু কেটে যাবে। তারপরের অংশে আছে ডিলেট বাটন। ডিলেট থেকে তো যে কোনো কিছু ডিলেট করা যায়। আর এরপরে আছে হচ্ছে ট্যাব বাটন। ট্যাব বাটনটি হচ্ছে যখন আমি ট্যাব বাটনে চাপ দেবো তখন ঠিক এভাবে একটি নির্দিষ্ট দূরত্বে গিয়ে একটি স্পেস তৈরি করবে। এই হচ্ছে মোটামুটিভাবে কিবোর্ডের পরিচয়। তারপর একটু সংক্ষেপে বলি, এটি স্পেস লেখার ভিতরে ফাঁকা দেওয়ার জন্য এই বাটনটাকে ব্যবহার করা হয়। শিফট বাটন হচ্ছে যদি কোনো লেখা বড় করতে হয় সেক্ষেত্রে শিফট চেপে চাপ দেব, তখন লেখাটা বড় হয়ে যাবে। অন্যদিকে যখন আবার এটা ছেড়ে দিয়ে চাপ দেব তখন ছোট হাতের লেখা হবে। এন্টার বাটনটা হচ্ছে কোনো লাইন থেকে নিচে নামার জন্য এন্টার বাটন। এরপরে এই পাশে আরো একটা শিফট বাটন রয়েছে। অন্যদিকে ক্যাপস লক বাটন, যখন আমার সবই বড় হাতের লিখবো তখন এই ক্যাপস লক বাটনটা কাজে আসবে। তারপরে ট্যাব বাটন হচ্ছে একটা নির্দিষ্ট, অর্থাৎ স্পেস, এই স্পেসের থেকে একটু বড় দূরত্বে যখন যাব তখন একটি ট্যাব বাটনটি আমার কাজে আসবে। যাই হোক, প্রত্যেকটা বাটনের কাজই আমরা দেখাবো ধীরে ধীরে। এই হচ্ছে মোটামুটি ভাবে কিবোর্ডের পরিচিতি। এবার আমরা টাইপিং এর দিকে ঢুকবো। আসলে কি করে টাইপ করতে হয় সেই বিষয়টি আমরা দেখবো, অর্থাৎ কি করে টাইপটা শুরু করব। আসলে সিস্টেমটা কি, অনেকে দেখবেন যে খুব দ্রুত টাইপ করে, অনেকে কিন্তু খুব আস্তে আস্তে টাইপ করে। আসলে সিস্টেম না জানলে আসলে কোনো কিছুই পসিবল না। তো সেই সিস্টেমটা নিয়ে আলোচনা করার জন্যই আজকের এই টিউটোরিয়াল। চলুন তাহলে শুরু করা যাক। এবার আমরা একটু জে বাটন এবং এফ বাটনের উপর খেয়াল করি। আমরা এই দুইটা আঙ্গুলকে একটু ভালো করে খেয়াল করি যে এই দুইটা আঙ্গুলকে আমরা কিবোর্ডের উপর সবসময় ফিক্সড করে দেব। ধরবো যখন আমরা কিবোর্ডে আমরা টাইপ করব তখন এই দুইটা বাটন, রাইট বাটনটা আমি সবসময় যে বাটনের উপর এইভাবে রাখবো। দেখেন এই হাতে, এখানে হাত দিলেই কিন্তু আমার হাতে একটা বোঝা যাচ্ছে যে এখানে যে বাটনের উপর আলাদা কিছু একটা আছে এবং এই বাটনটার উপর এফ বাটনের উপর আলাদা কিছু একটা আছে। আমরা টাইপ শিখতে হলে সবসময় এখানে এই বিষয়টিকে ফিক্সড করে দেবো, অর্থাৎ যত কিছুই হোক না কেন, আমরা যত কিছুই টাইপ করি না কেন, এই দুইটা আঙ্গুল আমরা এখান থেকে তুলবো না। যদি কোনো কারণে তুলতেও হয় সেক্ষেত্রে আবার আমরা এখানে আবার আঙ্গুলটাকে নিয়ে আসবো, অর্থাৎ এখানেও যদি চাপ দিই তাহলে আবার ঘুরে ফিরে আবার এখানেই নিয়ে আসবো। অর্থাৎ এই ঠিক এইভাবে এখানেও যদি চাপ দিই আবার এখানে নিয়ে আসবো, আবার এই ওটি যদি চাপ দিতে হয় তাহলে কিন্তু আবার আঙ্গুলটাকে এখানে নিয়ে আসবো। অর্থাৎ এই দুইটা আঙ্গুলকে আমরা এখানে ফিক্সড করে দেবো, যে আমরা কোনোভাবে যত কিছুই হোক না কেন আমরা এই দুইটা বাটনকে বা দুইটা আঙ্গুলকে এখান থেকে সরাবো না।
যাই হোক, এবার আমরা একটু শুরু করি। আমরা এই জে এবং এফ বাটনের উপর আঙ্গুল রাখবো, এরপরে সিরিয়ালে তারপরে আছে কে বাটন, কে এই এফ এর পরে আমরা এই সেকেন্ড আঙ্গুলটা লেফট এবং রাইটের সেকেন্ড আঙ্গুলটাকে আমরা এখানে রাখবো, তারপরে হচ্ছে এইখানে এস এবং এল এর উপর রাখবো, তারপরে এই পাশে সেমিকোলন এবং কোলন আছে, সেখানে আমরা 4টা বাটন বা 4টা আঙ্গুল এভাবে সেট করব। টাইপিং শিখতে হলে আমাদেরকে এইভাবে জাস্ট সেট করতে হবে। কিন্তু যত কিছুই হোক না কেন, আমি আগেই বলেছি, যত কিছুই হোক না কেন আমরা এই 2টা আঙ্গুল এখান থেকে সরাবো না, যত এবং যেখানেই যাই না কেন আবার এখানে ফিরে আসবো। যাই হোক, এবার আমরা প্রথমে একটু টাইপ করা শিখি। এবার আপনারা আপনাদের কম্পিউটারের সামনে বসে পড়েন এবং আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে আপনাদের আঙ্গুলটাকে এভাবে সেট করেন। সেট করার পরে আরেকটা বিষয় একটু বলে নিই, এই 2টা আঙ্গুল এবং এই বৃদ্ধা আঙ্গুলের বিশেষ 2টি কাজ রয়েছে। সেটি হলো, যখন আমার বাম হাতের কোনো বড় হাতের কিছু লিখতে হবে, যদি আমি এফটাকে বড় হাতে লিখি তখন শিফট চাপ দেবো, শিফটটার জন্য আমি এই আঙ্গুলটাকে ব্যবহার করব। অর্থাৎ এখানে আঙ্গুল থাকবে এবং এই শিফটটাকে যখন ব্যবহার করব এইভাবে ধরে আমি এভাবে ব্যবহার করব। আবার যখন এই পাশে ডান হাতের কোনো কাজ থাকবে, এইভাবে আমরা শিফটটাকে চেপে ধরে আমরা অন্য বাটনকে এভাবে চাপ দিয়ে বড় হাতের বা ছোট হাতের লিখবো, বা যখন শিফট প্রয়োজন হবে। অর্থাৎ ডান হাত থেকে যখন লিখবো তখন বাম পাশে শিফটটাকে ধরবো, আবার যখন বাম হাতে কোনো কিছু লিখবো তখন ডান হাতে শিফট বাটনটা এভাবে চাপ দিয়ে কাজ করব। আর ঠিক একইভাবে স্পেসটা আমরা 2টা বৃদ্ধাঙ্গুল থেকেই ব্যবহার করব। যদি আমি ডান হাতে কোনো কিছু লিখতে হয়, এখানে লিখতেছি, তখন বাম হাত থেকে স্পেসটা চাপ দেবো, এবং যদি আমরা এই হাতে লিখতে থাকি তখন যদি স্পেস প্রয়োজন হয় তখন এটা ডান হাতে প্রেস করব। অর্থাৎ বাম হাতের কাজ থাকলে তখন ডান হাত দিয়ে স্পেসটাকে প্রেস করব, এবং যদি ডান হাতের কাজ থাকে তখন আমরা বাম হাতে স্পেসটা প্রেস করব। ঠিক একইভাবে শিফট এবং স্পেসের 2টি এভাবে কাজ। এবার আপনারা শুরু করে দেন। যে আমরা প্রথমে যে কাজটি করব সেটি হলো শিফট, এই ডান হাতে শিফটটা চেপে বাম হাতে এ লিখবো। দেখেন আমার বড় হাতের এ লেখা হয়ে গেছে। এরপরে আমি কিন্তু এই 2টা আঙ্গুল সরাচ্ছি না। তারপরে দেখেন যখন আমি এই 3 নম্বর আঙ্গুলটাকে প্রেস করবো তখন এস চলে আসবে, তারপরে হচ্ছে ডি চলে আসবে, তারপরে এফ, এবং সবশেষে আমার জি বাটন হবে। দেখেন এই ডান হাতে যখন শেষ করলাম এখান থেকে আমি আবার একটা স্পেস দেবো। ঠিক একইভাবে ডান হাতের শিফটটাকে চেপে আমি আবার বড় হাতের জি লিখবো, তারপরে এফ লিখবো, তারপরে ডি লিখবো, তারপর এস লিখবো, তারপর এ লিখবো। ঠিক এভাবে আপনারা প্র্যাকটিস করা শুরু করেন। যে কিভাবে করবেন, আপনারা কখনোই কিবোর্ডের দিকে তাকাবেন না, মেইনলি তাকাবেন হচ্ছে মনিটরের দিকে। মনিটরের দিকে তাকিয়ে মুখে উচ্চারণ করবেন এভাবে, যেমন এভাবে লিখবেন যে এ, মানে মুখে বলবেন এবং সাথে সাথে চাপ দেবেন। এবার আমরা ডান হাতের কাজ দেখি। ডান হাতের কাজ ঠিক একইভাবে আমরা বাম হাতে শিফট বাটন প্রেস করে এইচ চাপ দেব এবং মুখে উচ্চারণ করব এইচ, তারপরে চাপ দিব হচ্ছে জে, তারপরে কে, তারপরে এল, তারপরে হচ্ছে সেমিকোলন, তারপরে একটা স্পেস দিব বাম হাতে। তারপরে আমরা এভাবে শিফট চাপ দিয়ে ক্লোন লিখব। ক্লোন লেখার পরে তারপরে এল, তারপরে লিখবো কি, তারপরে লিখবো জে, তারপরে লিখবো আবার এইচ। অর্থাৎ এভাবে আপনারা মোটামুটি ভাবে একে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা প্র্যাকটিস করেন। 2 হাতে স্ক্রিনের দিকে তাকাবেন, কখনোই কিবোর্ডের দিকে তাকাবেন না। শুধুমাত্র খেয়াল রাখবেন যে আপনার এই 2টা আঙ্গুল এই 2টা বাটনের উপর আছে কিনা সেদিকে একটু খেয়াল রাখবেন। আর বাকি এভাবে হাতের মোটামুটি ভাবে একটু প্র্যাকটিস করা শুরু করে দেন। এছাড়াও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমি কিছু এক্সারসাইজ দিয়ে দেবো, ওগুলা বসে বসে প্র্যাকটিস করতে থাকেন। মোটামুটি ভাবে এটাকে নিয়ে 1 ঘন্টা সময় কাটিয়ে দিন, এবং 1 ঘন্টা পরে আপনারা এক্সারসাইজ করে তারপরে আপনারা প্রথম এপিসোডটা শেষ করবেন। তো আবার একটু ভালো করে খেয়াল করেন, এ, এস, ডি, এফ, জি, মুখে বলা এবং আঙ্গুলে কাজ করা 2টা একই সাথে করতে থাকবেন, এবং কখনোই যেন এফ এবং জে বাটনটা থেকে হাত না সরে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আজকে মোটামুটি এই লাইনটি নিয়ে কথা বললাম। এই লাইনটি আসলে আপনাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা মোটামুটি ভাবে 1 ঘন্টা প্র্যাকটিস করলে। যাই হোক, আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে প্রথম এপিসোড এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।